আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের এখন কম্পিউটার ল্যাবে ল্যাপটপ, ডেস্কটপ এবং হার্ড ডিস্ক রিপেয়ারিং এর কোর্স চলতেছে, যার ফলে আমরা রেগুলার ভিডিও দিতে পারি না। তবে আমাদের কোর্স খুবই দ্রুত শেষ হয়ে যাবে। আমরা প্রতিনিয়ত ভিডিও দিব। আর আপনারা যারা কোর্সে ভর্তি হতে চান, আমাদের এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আমরা ভিডিওটি তৈরি করব, এটি হচ্ছে ডেস্কটপ পিসি আমরা বিশেষ অফার দিতেছি। তো আমাদের একজন ভাই, উনি সৌদি আরব থেকে আমাদেরকে একটি পিসি অর্ডার করে উনি 18,000 টাকা আমাদের বিকাশে পাঠাই দিই। তো আমরা এখন 12,950 টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে এটি কান্দির পারে পাঠিয়ে দিব। তো আমরা আজকে দেখাবো আমাদের কম্পিউটার ল্যাবে যে পিসি প্যাকেজগুলো আছে, যেমন 61 এর কোর i3, কোর i5, কোর i7 এবং 81 এর কোর i3, কোর i5 এবং 6 জেনারেশনের কোর i3, কোর i5 যে পিসিগুলো একবারে কম বাজেটে খুবই ভালো মানের এই পিসিগুলো দেখাবো। পাশাপাশি আমরা এই পিসিতে কি কি প্রোডাক্ট আছে আজকে ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট প্রাইস বলে দিব। তাহলে আপনারা যারা খুচরা এবং পাইকারি কম্পিউটার বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই সম্পর্কে জানতে পারবেন। তাহলে আমাদের যে ভিডিওটি আছে এখন আমরা এটি শুরু করব। এটি হচ্ছে মূলত ওনার ইনভয়েস, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা কান্দির পার। এটি হচ্ছে এখানে ওনার টোটাল বিল হচ্ছে 30,950 টাকা। তো 30,950 টাকার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ওনার পিসিটি এখন রানিং আছে। আমরা উইন্ডোজ সেটআপ দিয়ে সম্পূর্ণ সফটওয়্যার এখানে আমরা ইনস্টল করে দিছি, যাতে ওনার কোনো কিছু না প্রয়োজন পড়ে। 30,950 টাকার ভিতরে হচ্ছে টোটাল পিসি, মনিটর থেকে ধরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই রিসিভার, এফোরটেকের কিবোর্ড, মাউস সহ টোটাল প্যাকেজ। আবার আপনারা যাদের মনিটর আছে, আপনারা চাইলে এখানে 6 জেনারেশনের i3, i5 এর পিসি প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন ওনারই এই প্যাকেজে কি কি আছে এগুলো আমরা দেখানোর পর আমরা এক এক করে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিসি প্যাকেজ আছে। আমরা প্রত্যেকটার আমরা প্রাইস বলে দিব এবং এগুলো আমরা আমাদের চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা খুবই কম লাভের মধ্যে আমরা পিসিগুলো দিতেছি, যাতে আপনারা বাজেটের ভিতরে পিসি কিনতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন 110 এর মাদারবোর্ড, আমরা খুবই ভালো মানের মাদারবোর্ড গিগাবাইটের আমরা এখানে 3800 টাকা ধরে দিছি। তারপর হচ্ছে কোর i5 6 জেনারেশনের প্রসেসর 8,400 টাকা। এটা হচ্ছে 3.30 গিগাহার্টস থেকে 3.20 গিগাহার্টস দুইটির মধ্যে একটি পাবেন। এই প্রসেসর আমরা কিছুদিন আগে আমরা সেল করছি 10,500, আমরা এখন দিতেছি 8,400 টাকা। আর যে প্রসেসরগুলো 2.90 বা 2.50 6 জেনারেশনের এই প্রসেসরের প্রাইস আছে বর্তমানে 7,500 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে কুলার মাস্টারের কুলিং ফ্যান দেওয়া হয়েছে 450 টাকা। জোহরের যে র্যাম আছে DDR4 এর 8GB র্যাম 2500 টাকা। তারপর হচ্ছে রামাস্টার 240 SSD হচ্ছে এখানে 2500 টাকা। পাওয়ার সাপ্লাই 900 টাকা। গেমিং ক্যাচিং 2400 টাকা। 8GB ফ্যান 3টি দেওয়া হয়েছে, 3টির প্রাইস এখানে 900 টাকা আসছে। এবং এফোরটেকের কিবোর্ড মাউস একসাথে হচ্ছে 900 টাকা। 300 টাকা হচ্ছে মাউসের প্রাইস আর 600 টাকা হচ্ছে কিবোর্ডের প্রাইস। তারপর হচ্ছে 6,500 টাকা আমরা ওনাকে ধরে দিছি 19 ইঞ্চি মনিটর। তারপর হচ্ছে ওয়াইফাই রিসিভার, পাওয়ার কেবল এবং সব মিলে এখানে 30,950 টাকা। তো আমরা এখন এই বাজেটের ভিতরে কি কি দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ওনার পিসি কমপ্লিট আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। এটি হচ্ছে মাউস, এফোরটেকের মার্কেটে বর্তমানে কপি মাউস অনেক পাওয়া যায়। তো এটি হচ্ছে অরিজিনাল মাউস, খুবই ভালো মানের। তো অরিজিনাল মাউস কিভাবে চিনবেন? তো মাউসের তারটি অনেকটাই লম্বা থাকবে এবং এখানে তারটি অনেকটাই হেভি থাকবে এবং খুবই ভালো মানের থাকবে। তারপর হচ্ছে এফোরটেকের আপনারা দেখতে পাচ্ছেন যে কোম্পানির যে ব্র্যান্ড আছে, এটি হচ্ছে প্লাস্টিকের মধ্যে খোদাই করে লেখা থাকবে। তারপর এখানে মডেল থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে। আপনারা সিরিয়াল দিয়ে যদি সার্চ করেন তাহলে এই মাউসটিও চলে আসবে। তারপর হচ্ছে এই মাউসের দাম হচ্ছে 300 টাকা। তারপর আমরা এফোরটেকের অরিজিনাল কিবোর্ড দিয়ে দিছি। এফোরটেকের অরিজিনাল কিবোর্ডের যে প্রাইস আছে এটি হচ্ছে 600 টাকা। এরও কপি ভার্সন আছে, কপি যে কিবোর্ডগুলো আছে এগুলো 400-300 টাকা হলে পাবেন। তবে কপি জিনিস যখন আপনি ইউজ করবেন কিবোর্ড মাউসগুলা, তখন একটি বাটনে প্রেস করলে অন্য বাটনগুলো কাজ করবে, তারপর হচ্ছে মাউসও প্রপারলি কাজ করবে না।
তারপর হচ্ছে আমরা ওনাকে যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটেকের যে ওয়াইফাই রিসিভার আছে এটি আমরা দিয়ে দিচ্ছি 300 Mbps এর। তো এর যে প্রাইস আছে এটি হচ্ছে 300 টাকা। এটি হচ্ছে উইন্ডোজ 7 10 সবগুলোর মধ্যেই খুবই ভালো কাজ করবে, কোনো প্রবলেম করবে না। তারপর হচ্ছে আমরা ওনাকে যে মনিটর দিচ্ছি এই মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মনিটরগুলো কখনোই সাইড নেগেটিভ থাকবে না। আমরা ওনাকে পিসি প্যাকেজে 6500 টাকা ধরে দিচ্ছি, আমরা লোকালি এগুলো 7000 টাকা বর্তমানে সেল করি। আর মনিটরের প্রাইস অনেকটাই বেশি, হয়তো আপনারা জানেন। এবং এটি হচ্ছে ডেলের একটি মনিটর। এই মনিটরটিকে আপনারা উপরে নিচে ডানে বামে চতুর্দিকে আপনারা ঘোরাতে পারবেন এবং মুভ করাতে পারবেন, কোনো ধরনের প্রবলেম করবে না। এবং এই মনিটরের পিছনের অংশটি আমি দেখাচ্ছি। এর মধ্যে 4টি ইউএসবি পোর্ট আছে এবং এর মধ্যে বিজিএ পোর্ট আছে এবং এর স্ট্যান্ডটি অনেকটাই বড় আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে এই স্ট্যান্ডের মাধ্যমে এটি ডানে বামে এবং উপরে নিচের সব দিকে মুভ করানো যায়। তারপর হচ্ছে আমরা ওনাকে যে ক্যাচিংটি দিছি এটি আগে আমরা প্রায় 2650 টাকা সেল করছি, তো আমরা এখন অফারে 2400 টাকা করে দিতেছি। এর সামনে গ্লাস আছে, সাইডে গ্লাস আছে, তারপর হচ্ছে এর মধ্যে উপরের দিকে ইউএসবি 3.0 পোর্ট আছে এবং এই ক্যাচিংটি আকারে অনেকটাই বড় এবং অনেকটাই হেভি এবং অনেকটাই ভালো মানের আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ক্যাচিংয়ের প্রাইস হচ্ছে 2400 টাকা এবং এর মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিচ্ছি এটি হচ্ছে গেমিং একটি পাওয়ার সাপ্লাই, খুবই ভালো মানের। পাওয়ার সাপ্লাইয়ের যে প্রাইস আছে এটি হচ্ছে 1000 টাকা। তারপর হচ্ছে এখানে 240 জিবি রামাস্টার অরিজিনাল খুবই ভালো মানের এসএসডি দেওয়া হয়েছে। এটি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এর প্রাইস হচ্ছে 2500 টাকা। আগে ছিল এর প্রাইস 2800 2900 3000 টাকার মতো। তো এসএসডির প্রাইস অনেকটাই কমছে। তারপর হচ্ছে এখানে 8 জিবি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, আমরা 3টি দিয়ে দিছি যাতে এই ক্যাচিংয়ের যে টেম্পারেচার আছে খুবই ভালো যাতে কাজ করে এবং ওভার হিটিং প্রবলেম যাতে না হয়, তো সেজন্য 8 জিবি ফ্যান 3টি দেওয়া হয়েছে। এগুলো 300 টাকা করে, এখানে 900 টাকা। তারপর হচ্ছে আমরা যে মাদারবোর্ডটি দিচ্ছি এটি হচ্ছে খুবই ভালো মানের গিগাবাইটের একটি মাদারবোর্ড, 110-এর মাদারবোর্ড। তো আমাদের কাছে অ্যাজরক, গিগাবাইট এবং আসুস এই 3টি কোম্পানির মাদারবোর্ড আপনারা পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডটি হচ্ছে 6-7 জেনারেশনের একটি মাদারবোর্ড। এর মধ্যে আপনারা 6-7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 এবং Pentium প্রসেসর ব্যবহার করতে পারবেন। এবং এর মধ্যে 2টি র্যাম স্লট আছে। 2টি র্যাম স্লটের মধ্যে আপনারা 2600, 66, 2400 এবং 3200 বাস স্পিডের DDR4 র্যাম আপনারা ব্যবহার করতে পারবেন, 16 32 জিবি। এবং এর মধ্যে গ্রাফিক্স কার্ড লাগিয়ে আপনারা আরও ভালো মানের গেমিংও করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের পিছনে HDMI পোর্ট আছে, বিজিএ পোর্ট নেই। তবে আপনারা যারা বিজিএ পোর্টেরও নিতে চাচ্ছেন আমরা বিজিএ পোর্টও দিয়ে দিব এবং এর মধ্যে আমরা কনভার্টারও দিয়ে দিই। আর যাদের ভালো মানের মনিটর আছে HDMI পোর্টের, তো সরাসরি HDMI পোর্ট আছে এর মধ্যে ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন PS2 কিবোর্ড মাউস আছে এবং USB 2.0 পোর্ট আছে 4টি, 3.0 পোর্ট আছে 2টি, টোটাল 6টি পিছনে USB পোর্ট আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের মধ্যে 4টি SATA পোর্ট আছে, আপনারা 3টি হার্ড ডিস্ক এবং একটি SSD ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে এই মাদারবোর্ডটি এবং এই মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে 3800 টাকা এবং এর মধ্যে 6 জেনারেশনের 3.2 GHz প্রসেসর দেওয়া হয়েছে। এটি হচ্ছে 8500 টাকা এই প্রসেসরের দাম। এবং এর যে কুলার মাস্টারের কুলিং ফ্যান আছে এই ফ্যানের দাম হচ্ছে 450 টাকা। আর আপনারা যারা 8 জিবি ফ্যান নিতে চাচ্ছেন 8 জিবি ফ্যানের প্রাইস হচ্ছে 1000 টাকা। এগুলো নিয়ে আমরা আরও রিভিউ ভিডিও দিব, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। তারপর হচ্ছে এখানে জোহরের হিটসিনের খুবই ভালো মানের র্যাম দেওয়া হয়েছে, এটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এই র্যামের প্রাইস হচ্ছে 2500 টাকা। তো এই হচ্ছে টোটাল এই পিসির যে প্রাইস ছিল, কিবোর্ড মাউস সহ মনিটর এবং 240 SSD এবং এর মধ্যে একটি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে। হার্ড ডিস্ক হচ্ছে 500 জিবি, হার্ড ডিস্কের প্রাইস হচ্ছে 1300 টাকা। তো এর যে টোটাল প্রাইস আছে 30,950 টাকা। আপনারা যারা 30,000 টাকা বা 31,000 টাকার ভিতরে একটি ভালো পিসি কিনতে যাচ্ছেন, মনিটর থেকে ধরে একবার টোটাল কমপ্লিট এডিটিংয়ের কাজের জন্য বা ইউটিউবিংয়ের জন্য, তো আপনারা এই প্যাকেজটি আপনারা চয়েস করতে পারেন। তারপর হচ্ছে আমরা এখন প্যাকেজ নিয়ে আলোচনা করব, আমাদের এখানে কি কি প্যাকেজ আছে। তো প্যাকেজের মধ্যে হচ্ছে 61 এবং
41 এবং হচ্ছে 81, এই তিনটি প্যাকেজের পিসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো 41 এর মধ্যে আপনারা যারা পিসি নিতে চাচ্ছেন 8250 টাকা পড়বে, 120 জিবি এসএসডি, 4 জিবি DDR3 র্যাম, তারপর হচ্ছে নর্মাল অ্যাপটেকের কেচিং এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে টোটাল যে প্যাকেজ আছে এই প্যাকেজের প্রাইস পড়বে 8250 টাকা। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা ওয়ারেন্টি থাকবে। তারপর হচ্ছে এখন আমি যে প্যাকেজটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি সেকেন্ড জেনারেশনের Core i3 একটি প্যাকেজ। এটি হচ্ছে 10,000 টাকা পড়বে। তো 10,000 টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিগাবাইট বা আসুস বা ইন্টেলের আপনারা 61 এর মাদারবোর্ড পাবেন। তো তারপর হচ্ছে সেকেন্ড জেনারেশনের Core i3 প্রসেসর, কুলার মাস্টারের কুলিং ফ্যান, তারপর হচ্ছে গেমিং পাওয়ার সাপ্লাই, তারপর হচ্ছে আমরা 120 জিবি এসএসডি দিয়ে দিব। আর আপনারা যদি হার্ড ডিস্ক আরও এর সাথে নিতে চান স্টোরের জন্য, ডাটা রাখার জন্য, তাও আপনারা নিতে পারবেন। তো এর সাথে আরও 1300 টাকা অ্যাড হবে। আর এখানে মাদারবোর্ড থেকে ধরে প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা যারা থার্ড জেনারেশনের নিতে চাচ্ছেন, তো থার্ড জেনারেশনের যে পিসি আছে 11,000 টাকা প্রাইস পড়বে। তো আসুস বা গিগাবাইটের মাদারবোর্ড এবং 4 জিবি DDR3 র্যাম, গেমিং পাওয়ার সাপ্লাই, 120 জিবি রামাস্টার এসএসডি, তারপর হচ্ছে কুলার মাস্টারের কুলিং ফ্যান এবং গিগাবাইট আসুসের বোর্ড দিয়ে টোটাল পড়বে হচ্ছে 11,000 টাকা। আর এই প্যাকেজটি আমাদের আগে ছিল 12,500 টাকা, তো আমরা এখন 1,000 টাকা ডিসকাউন্ট দিতেছি। আর এই প্যাকেজটিরও টোটাল হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আপনারা যারা Core i5 এর আপনারা সেকেন্ড জেনারেশনের নিতে চাচ্ছেন, তো সেকেন্ড জেনারেশনের যে পিসি আছে সেকেন্ড জেনারেশন পিসির দাম পড়বে 12,500 টাকা এবং সেকেন্ড জেনারেশনের Core i7 এর প্রাইস পড়বে হচ্ছে 14,200 টাকা। আর আপনারা যারা থার্ড জেনারেশনের Core i5 নিতে চাচ্ছেন পড়বে হচ্ছে 15,000 টাকা। আর থার্ড জেনারেশনের আপনারা যারা Core i7 নিতে চাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে 16,000 টাকার মতো টোটাল। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এখন যে প্যাকেজটি দেখাবো এই প্যাকেজটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে নর্মালি এডিটিং থেকে ধরে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আসুস এবং গিগাবাইটের 4 জেনারেশনের মাদারবোর্ড থাকবে 81 বা 85 এর, তারপর হচ্ছে গেমিং পাওয়ার সাপ্লাই, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুলার মাস্টারের কুলিং ফ্যান এবং Core i3 3.60 বা 3.50 গিগাহার্টজের প্রসেসর, 4 জিবি র্যাম, 120 জিবি এসএসডি দিয়ে এই যে প্রাইস আছে এর প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। 4 জেনারেশনের Core i3 দিয়ে সিডি রুম বাদে আপনারা যারা একটি ভালো মানের পিসি নিতে চাচ্ছেন। আর হার্ড ডিস্ক যদি নেন 500 জিবি তাহলে এর সাথে আরও 1300 টাকা অ্যাড হবে। আর এই প্যাকেজটি আমাদের আগে ছিল 13,500 টাকা, তো আমরা এখন 1,000 টাকা ডিসকাউন্টে আপনাদেরকে দিতেছি। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এর মধ্যে আপনারা যারা Core i5 এর নিতে চাচ্ছেন, Core i5 এর পড়বে হচ্ছে 14,500 টাকা। 14,500 টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন, 4 জিবি র্যাম, Core i5 এর 3.30 গিগাহার্টজের খুবই ভালো মানের প্রসেসর, তারপর হচ্ছে কুলার মাস্টারের কুলিং ফ্যান, 120 জিবি রামাস্টার এসএসডি, গেমিং পাওয়ার সাপ্লাই দিয়ে এবং অ্যাপটেকের ভালো মানের কেচিং দিয়ে টোটাল যে পিসি আছে এটি পড়বে হচ্ছে 14,500 টাকা। আর এই প্যাকেজটি আমাদের আগে ছিল 16,000 টাকা। তো এই হচ্ছে আমাদের বর্তমান যে পিসি প্যাকেজের অফার ছিল এইগুলা। তাছাড়া আমাদের কাছে Core i7 এবং ব্র্যান্ড পিসিগুলো যেগুলো আছে ব্র্যান্ড পিসি আছে। প্রত্যেকটা পিসি আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন www.ashikcomputer.com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে যারা পিসি সম্পর্কে জানতে চাচ্ছে বা যারা একটি কম প্রাইসে ভালো মানের পিসি কিনতে চাচ্ছে তারা আমাদের কাছ থেকে কিনতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।